তো গাইস বৃষ্টি দেখে তো আমি পাগল হয়ে যাচ্ছি, যদিও জোরে পড়ছে না, খুবই আস্তে আস্তে হচ্ছে, মানে একটু থেমে থেমে হচ্ছে। ভাবলাম গরমটা মনে হয় এবার কমবে, কিন্তু না, দেখো আমার অবস্থা পুরো ঘেমে যাচ্ছি, গরম কমেনি। তো এখন ছাদে যাব, ছাদে গিয়ে দেখি কি অবস্থা। যদি একটু বেশি জোরে পড়ে তাহলে, যদিও স্নান করে নিয়েছি কিন্তু তারপরও ভিজবো, ঠিক আছে। অনেক প্রতীক্ষার পর বৃষ্টি, তো যাক বাবা, যে বৃষ্টি হচ্ছে তা মোটামুটি 1 থেকে 2 ঘন্টাও যদি হয় তাও ভালো। বেশি বৃষ্টি দরকার নেই, বেশি হলে আবার পথে বা বাড়ির নিচে রাস্তায় জল হবে, জল হলে তো আমাদেরই প্রবলেম। তবে একটা কথা, প্রতিটা বিল্ডিংয়ের ওপর থেকে নিচ অবধি মানে ভিজতে হবে, তাহলে একটু গরম ভাবটা কেটে যাবে। আর এইদিকে বৃষ্টির এই সুযোগটা যুবর যেহেতু কাজে লাগাচ্ছে, সে আমাদের বাড়ির যে বাগান, তো ছাদের উপরে সেটা পরিষ্কার করে নিচ্ছে, ছাদটা একদম ভালো করেই পরিষ্কার করে নিচ্ছে। আর আকাশটা যেরকম দেখা যাচ্ছে, মানে যেরকম কালো হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি আরও হবে। আমার খুব ভিজতে ইচ্ছা করছে, কিন্তু দেখি আরেকটু জোরে পড়ো তারপরেই ভিজবো। ধ্রুবকে আনিনি, ধ্রুব আনলে তো এতক্ষণে পাগল হয়ে যেত, ও কতক্ষণে মানে ছাদে বৃষ্টিতে ভিজবে। তো এই গরমের মধ্যে এতটুকু বৃষ্টিও আমাদের কাছে অনেক, সত্যিই অনেক, কারণ যে পরিমাণ গরম ছিল। আর এদিকে দেখো, মানে আমার এখানে হচ্ছে তোমার, মানে আমি যে সাইডে থাকি সেই সাইডটা, তো সেই সাইডটা তো এখন বৃষ্টি কমে গেছে, অনেকটাই কমে গেছে, হালকা একদম পড়ছে, কিন্তু মেঘ গর্জন করছে, মানে বৃষ্টি আরও হবে। এই মেঘের এই গর্জন শুনে বোঝা যাচ্ছে যে বৃষ্টি আরও হবে। আর আকাশের অবস্থা দেখেও সেটাই বোঝা যাচ্ছে যে বৃষ্টি হবে, বাবা হোক, সমস্যা নেই, এরমভাবে হোক, হয়ে আমাদের একটু মানে শান্তি। বৃষ্টি হলো ঠিকই, কিন্তু আরেকটু হলে ভালো হতো, তো মনে হচ্ছে আরেকটু হবে, কারণ এখন আবার কমে গেছে কিন্তু আবার বাড়ছে। তবে নামো বাবা, জোরে বৃষ্টি নামো। অনেক দিন পর এই ওয়েদারটা মানে আমরা দেখতে পাচ্ছি, অনেক দিন পর আমাদের সামনে এই ওয়েদার, বৃষ্টির যে ওয়েদারটা, সেই ওয়েদার আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রতিদিনই প্রচণ্ড তাপ থাকে, রোদ থাকে। সো আজকেও ছিল, আর আমি আজকে বোকার মতো অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছি। বৃষ্টির সাথে সাথে আমাদের ছাদও পরিষ্কার হয়ে গেছে, দেখো কতগুলো ময়লা জমেছে, মানে গাছপালা কতগুলো। আর বৃষ্টি এখন থেমে গেছে, কিন্তু প্রচণ্ড গর্জন হচ্ছে, তো গর্জন শুনে কি বোঝা যাচ্ছে, মানে বৃষ্টি আরও হবে কি হবে না ভগবান জানে। তো একটা কথা আছে না, যত গর্জে তত বর্ষে না, তো সেই রকম আর কি অবস্থা। যেহেতু গর্জনের পরিমাণ বেশি হচ্ছে, মনে হচ্ছে না বৃষ্টি ততটা হবে, হলেও ততটা জোরে হয় কি না কে জানে। আর আকাশ তো এখনও অনেকটা কালো, মেঘ জমে আছে, সো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো দেখি কি হয়, হোক, বৃষ্টি হলেই তো ভালো আমাদের। তো এখন বৃষ্টিতে ছাদটাকে কেমন মনে হচ্ছে, পুরো স্নিগ্ধ একটা মনে হচ্ছে ছাদের মধ্যে বৃষ্টিটা হওয়াতে। একদম মানে এতদিন যে তাপ ছিল, মানে এতদিন ছাদেই উঠিনি, অনেক দিন পরেই বৃষ্টিতে আজকে ছাদে উঠলাম। বৃষ্টিটা থেমে যাচ্ছে, প্রায় থেমেই গেল বলতে পারো। তো ভগবানের কাছে প্রে করছি যাতে বৃষ্টিটা আরও মানে মোটামুটি তাও 1 ঘন্টার মতো যেন হয়, মানে যাতে আর একটু গরমটা কমে। তো জানি না কি হবে, হলেই মনে হয় ভালো হবে। তবে আমার মন বলছে হবে বৃষ্টি, কারণ ওয়েদারের যে অবস্থা হবে। তো গাছ ছাদ থেকে নিচে চলে এসেছি, ওরকমভাবে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে খুব ভেজার ইচ্ছে ছিল, কিন্তু যেরকমভাবে বৃষ্টি হচ্ছে কিচ্ছু হবে না এই বৃষ্টিতে। মনে হচ্ছে বৃষ্টির পরে আরও বেশি গরম লাগবে। তবুও যাই হোক, বৃষ্টি তো হলো, একটু হলেও তো হলো, মানে অ্যাটলিস্ট মানে তাপটা তো নেই আমাদের, যে মানে 40 ডিগ্রি, 38, 39, মানে এই রকমের মধ্যেই ছিল এ কদিন। সো এখন বৃষ্টি হওয়াতে একটু ভালো লাগছে। ধ্রুবর খুব ইচ্ছে ছিল ভেজার, এই জন্য আমি বলেছি মাম্মি চলো। কি বৃষ্টিতে ভিজবে না? ঠান্ডা লেগে গেছে। তো গাইস, এরকম বৃষ্টির ওয়েদার জন্য আরও কয়েকদিন থাকে। আমার প্রে মনে হয় ভগবান শুনেছে, আর প্রবাদটাও মনে হয় সত্যি হয়েছে, যত গর্জে ততই মানে বর্ষে। সো বৃষ্টিটাই হচ্ছে বেশি। এখন আর ছাদে যাব না,
এখন একটু বৃষ্টিকে আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল করছি, হাতটা ভেজাচ্ছি, এটাই অনেক ভালো লাগছে। তো গাইস আমরা এখন বৃষ্টিটা ফিল করি। তো আজকে আমার টাটা, বাই বাই।